ওয়েলকাম টু মাই চ্যানেল বং ফ্যামিলি ফুড স্টোরি। অ্যান্ড আজকে আমি সবচেয়ে ইজি বেগুনের রেসিপি বানাবো, আচারি বেগুন। যেটার জন্য ফার্স্টে বেগুনটাকে এভাবে পিস পিস করে কেটে নেব। তারপরে আমি কড়ার মধ্যে অ্যাড করছি সর্ষের তেল। তার মধ্যে আমি ফার্স্ট বেগুনটাকে অ্যাড করে দেবো। তেলের মধ্যে ফার্স্টে আমি এটাকে নেড়ে চেড়ে নেবো। কিছুই মশলা আর ইনগ্রিডিয়েন্টস আমি এখানে দেবো না। কিছুক্ষণ পর যখন কালার চেঞ্জ হয়ে যাবে তারপর আমি দিচ্ছি সল্ট আর টারমারিক আর হচ্ছে যে আদা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে সব কিছুকে মিক্স করব 5 to 10 মিনিটস। মনে রাখবেন এখানে আমি কোনো জল দেবো না এই তরকারিতে। তারপরে আমি দিচ্ছি রেড চিলি পাউডার। ওকে, তারপর আমি আবার এটাকে মিক্স করে নেব। এটাকে আমি কুক হতে দেবো ঢেকে ফর 10 to 15 মিনিটস। তার মাঝখানে অবশ্যই আপনি নাড়িয়ে চাড়িয়ে দেখবেন যা নিচে বসে না যায়। লবণটা দেওয়ার পর বেগুন থেকে যে জলটা বেরিয়েছে সেটাতে এটা কুক হবে, তাই আমি এটাকে আরেকবার মিক্স করে নিচ্ছি যাতে এটা নিচে বসে না যায়। ওকে, এরপরে আমি এটাকে দেখে নেব একবার, যদি সিদ্ধ হয়ে থাকে ডান, না হয়ে থাকলে আপনি এটাকে আরও কিছুক্ষণ খুলে কুক করতে পারেন অথবা কভার করেও কুক করতে পারেন। এটা দিয়ে আপনি জাস্ট প্লেন গরম ভাত অথবা রুটি সব কিছু খেতে পারেন। আর দ্য মেন পয়েন্ট ইজ খুব তাড়াতাড়ি রান্না হয় এমন একটা ডিশ। শেষে আমি ধনেপাতা, কাঁচা লঙ্কা আর লেবুর রস উপর দিয়ে দেবো। এই জন্যই এর নাম আচারি। আর টেস্টটা খুব সুন্দর হয়, ট্যাঙ্গি হয়। আর বেগুন তো আমাদের যে কোনোভাবেই ভালো লাগে, বেগুন ভাজা, বেগুন রান্না। তাই ছোট একটা ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। অ্যান্ড থ্যাংক ইউ ফর ওয়াচিং।